হ্যালো গাইস, তো গাইস আজকে আমি ফার্স্ট টাইম মিশো থেকে একটা পার্সেল রিসিভ করলাম। তো এটা আমি অর্ডার দিয়েছিলাম অনেক দিন আগে, আজকে এই পার্সেলটা আসলো। তো এই যে পার্সেলটা, তো আমি তোমাদের সাথে শেয়ার করব যে মিশোর জিনিস কেমন হয়। তো এটা আমার ফার্স্ট অর্ডার ছিল, তো আমি একটু ঘাবড়েই ছিলাম, আর বেশি এক্সপেকটেশন আমার ছিল না, বিকজ 337-এ কী বা ভালো আসতে পারে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ, এটা আমি খুলে নিচ্ছি। তো গাইজ এটার কালারটা আমার অতটাও ভালো লাগেনি, আমি যতটা দেখেছিলাম ডাস্কি তার থেকে একটু লাইট এসছে এটা। তো কোনো ব্যাপার না, ঠিক আছে, চলবে। কোয়ালিটি খুবই ভালো এসছে, 337-এর আন্দাজে খুবই ভালো। আর চেন, আমি বোতাম এগুলো সব দেখে নিচ্ছিলাম, সব ঠিকঠাক আছে, একদম কোয়ালিটি ঠিকঠাক। এবার হলো ফিটিংসের পালা। তো ফিটিংস একদম ঠিকঠাক, তোমরা দেখতেই পাচ্ছ, সব দিক থেকে ঠিকঠাক। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, টাটা।